हेलो स्टूडेंट, वेलकम बैक माय यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्री, आज के संगे गाणितिक आरोहण तत्व चैप्टर 5 नम्बर पार्टे चैप्टर दीर्घतम जो उत्तरधर्मी अंकगल आगे समाधान कर कारण एर आगे 4 नम्बर पार्ट पर्त अति संक्षिप्त और संक्षिप्त उत्तरधर्मी समस्त अंक हमें कर दिए। ओके, तेल आज के दीर्घ उत्तरधर्मी अंक करब। तो प्रथम जो अंकट आखिर प्रथम अंक आज कि 1 नम्बर देखो 5^2n+2 − 24n − 25 सर्वदा 576 द्वारा विभाज्य है। तेल ये हमें क्यों प्रमाण कर देखो एक ही गाणितिक आरोहण तत्व सहाज्य तेल क्यों समाधान कर देखो एक एक जेटा दीर्घ उत्तरधर्मी। ओके, दीर्घ उत्तरधर्मी दीर्घ उत्तरधर्मी देखे नाओ। तेल 1 नम्बर क्या है तेल विवृति पीएन धरे नब धरि प्रदत्त विवृति हल पीएन। ओके, सर्वदा ये पीएन धरे नीते हैं तेल पीएन तेल अतए पीएन कि आखे ना ये बोले कि 5^2n+2। ओके, 5^2n+2 − 24n − 24n। ओके, 24n − 25 − 25। ओके, ये सर्वदा सर्वदा कत देखें 576 द्वारा विभाज्य। ओके, विभाज्य तेल ये धरे निल जेटा पीएन प्रदत्त विवृति एटी सर्वदा 576 द्वारा विभाज्य। तेल हमारे 1 बेर कर देखे ना एखे 1 बेर कर एन बिलंगस टू एन तेल अत एफ तो एन पी ओन। ओके, तेल 1 एर क्षेत्र 1 बसिए देखो ये 1 बसले 576 द्वारा भाग जाए कि देखते हैं तेल 5^2 × 1 + 2 − 24 × 1 − 25। ओके, तेल इक्वल टू बोलते पारी कत देखो कत हे यहाँ तेल 2 × 1 = 2। ओके, 2 আর 2 = 4। ওকে, 5^4 ভালো করে দেখো 2 × 1 = 2 2 × 2 = 4 এটা কত হচ্ছে −24 − 25। তাহলে কত হচ্ছে তাহলে বা বলতে পারি এখানে কত হচ্ছে দেখো তাহলে এখানে বলতে পারি কত হবে এটা বা ইকুয়াল টু দিয়ে আমরা এখানে দেখাচ্ছি তাহলে 5 এর 4টে 25 দেখো 5^4 মানে হচ্ছে 5² × 5² তার মানে কি কত হবে এটা কি 25 × 25। তাহলে 25 × 25 কত 625 625 মাইনাস তাহলে −24 − 25 তাহলে কত হচ্ছে দেখো 40 25 25 50 হয় তাহলে 49 হবে 49। ওকে, 49 তাহলে −49 তাহলে এখান থেকে 625 থেকে 49 যদি মাইনাস করি কত হচ্ছে দেখো 9 থেকে কয় দাও 15 সেটা হচ্ছে 6 হবে। ওকে, 4 থেকে কয় দাও 5 4 একে 5 5 এতে কয় দাও 12 5 এতে 7 দাও 12 তাহলে এটা 5 তাহলে কত হচ্ছে এটা 576 যা 576 দ্বারা বিভাজ্য। তাহলে এটা এটা 576 দ্বারা বিভাজ্য হবে তাহলে অতএব পি ওয়ান সত্য। তাহলে এতটুকু আমরা করব তাহলে পি ওয়ান সত্য হলে তাহলে আমরা পি এম সত্য ধরবো তা ধরি পিএম সত্য তাহলে অতএব পিএম কি হচ্ছে দেখানো 5^2m। ওকে, এনে যায় কি হবে এম 2m + 2 − 24m − 25 = তাহলে এটা কত 576 দ্বারা বিভাজ্য তাহলে 576k। ওকে, তাহলে এটা 576k হবে। তাহলে এখানটা যদি আমরা একটু ঘুরিয়ে লিখি তাহলে এটাকে আমরা এভাবে বলতে পারি বা 5^2m + 2 = 576k + 24m + 25। ওকে, এটা লিখলাম কারণ এটা আমরা পরে ব্যবহার করব। তাহলে এখানে পিএমটা সত্য ধরলাম, এবার পিএম + 1টাকে সত্য বের করব। যেই প্রসিডিউরগুলো আমরা জানি সেই প্রসিডিউর ইউজ করব। তাহলে একইভাবে এখন পি এম প্লাস ওয়ান। ওকে, তাহলে এখানটা কী হবে এম এর জায়গা হবে m + 1 5^2m + 1 + 2। ওকে, 2m + 1
टू एम प्लस वन एम जाए एम प्लस वन प्लस टू तपर कि माइनस टोन्टी फोर एम प्लस वन ओके एखे एम जाए एम प्लस वन माइनस टोन्टी फाइव यहाँ पाँच छिहत्तर विभाग जो बेर करते विबृति बोला पाँच सौ छिहत्तर विभाज्य प्रमाणित है तो इक्वल तो बोलते देखो हाँ यहाँ भांगते फाइव स्क्वायर इंटू फाइव टू दि पावर टू एम प्लस टू ओके टू एम प्लस टू देखना टू एम प्लस टू छो माइनस टोन्टी फोर एम माइनस टोन्टी फोर एक साथ गुण टोन्टी फोर एम माइनस टोन्टी फोर माइनस टोन्टी फाइव देखना एट गुण कर लो माइनस टोन्टी फोर एम प्लस माइनस माइनस टोन्टी फोर माइनस टोन्टी फाइव तेल फाइव टू दि फाइव स्क्वायर मजे पचिस ओके ये पचिस टोन्टी फाइव इंटू फाइव टू दिवार टू एम प्लस टू फाइव टू दिवार टू एम प्लस टूर मान कत ये तेल ब्रैकेट देव फाइव सेवेन सिक्स के ओके प्लस के आज देखो टोन्टी फोर फाइव टू दिवार टू टू एम प्लस टू फाइव टू दिवार टू एम प्लस टू एर मान कत है पाँच सौ छिहत्तर के प्लस टोन्टी फोर एम प्लस टोन्टी फाइव बोलो एखे कत पाँच मैं माइनस माइनस टोन्टी फोर एम ओके माइनस टोन्टी फोर एम माइनस कत हो माइनस चौबीस माइनस पच्चीस माइनस फोर्टी नाइन एबार देखें ये जो गुण कर दी कत है देखो तेल फाइव इक्वल टू फाइव सेवेन सिक्स इंटू टोन्टी फाइव के ये दिल ओके प्लस टोन्टी फाइव टोन्टी फोर टोन्टी फाइव इंटू टोन्टी फोर एम तर एटार गुण है टोन्टी फाइव टोन्टी फाइव गुण है प्लस टोन्टी फाइव इंटू टोन्टी फाइव ओके ये गुण हल माइनस टोन्टी फोर एम माइनस फोर्टी नाइन एबार टोटालटा देखे देखे ना टोटालटा देखे कि हे देखे ना तो एखान बुझे जा तेल एट कथा हो टोन्टी फोर इंटू टोन्टी फोर एम टोन्टी फाइव इंटू टोन्टी फोर एम तो टोन्टी फोर एम जो दोटो थे कमन नहीं देखो ना एखे हमें गुण करा एखान कमन निचि तेल फाइव सेवेन सिक्स इंटू टोन्टी फाइव के एखान जदि तेल ये दोटो देखे देखे ना एखान जो चौबीस एम कमन नहीं तेल देखे ना टोन्टी फोर एम जदि कमन नहीं थे कत पचिस माइनस एक पचिस एखान माइनस एक तरह मैंने कत हे चौबीस तो चौबीस एम इंटू चौबीस ओके तो चौबीस चौबीस गुण कर ले कत हे देखे ना चार चार षोलो हमें जी गुणी टोन्टी फोर ओके चार चार षोलो छये एक चार दुगुणे आठ एके नय ओके चार दुगुणे आठ ओके दुई दुगुणे चार छय आठाश आठा छ नय सतर सत चार पाँच पाँच सौ छिहत्तर तम मैंने एखान आल्टिमेट हमें पासी दुटो के এই দুটো থেকে আলটিমেট পাচ্ছি পাঁচশো ছিয়াত্তর এম ওকে পাঁচশো ছিয়াত্তর এম এটা হয়ে গেল নেক্সট এবার দেখ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ আচ্ছা টোয়েন্টি ফাইভ ইন্টু টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ ইন্টু টোয়েন্টি ফাইভ করলে কত হয় ছশো পঁচিশ দেখে নাও আমরা এটা জানি দেখে নাও পঁচিশ ইন্টু পঁচিশ কত হচ্ছে ছশো পঁচিশ তার থেকে ফর্টি নাইন মাইনাস ফর্টি নাইন মাইনাস করলে কত হচ্ছে নয় থেকে কয় দাও পনেরো ছয় হবে চার পাঁচ পাঁচ থেকে কয় দাও বারো সাত পাঁচ পাঁচশো ছিয়াত্তর আলটিমেট এখানে পাচ্ছি কত দেখানো মাইনাস মানে প্লাস এখানে প্লাস হবে প্লাস ফাইভ সেভেন সিক্স তাহলে আমরা যদি এখান থেকে ফাইভ সেভেন সিক্স কমন নিই তাহলে ফাইভ সেভেন সিক্স কমন নিলে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ কে প্লাস এম প্লাস ওয়ান ওকে তাহলে দেখানো এটা কত দ্বারা বিভাজ্য এটা পাঁচশো ছিয়াত্তর দ্বারা বিভাজ্য আমাদের এটাই বের করার ছিল মেন এম ছিল কারণ পাঁচশো ছিয়াত্তর আমাকে বাইরে বের করতে হবে তাহলে বলবো এটি পাঁচশো ছিয়াত্তর দ্বারা বিভাজ্য ব্যাস হয়ে গেল তাহলে পি এম প্লাস ওয়ান সত্য হচ্ছে তাহলে এখানে বলতে হয় কি অতএব এই যেহেতু পি ওয়ান সত্য এবং পি এম সত্য হলে পি এম প্লাস ওয়ান সত্য হবে অতএব পি এন বিবৃতিটি সত্য অর্থাৎ যে ফাইভ টু দি পাওয়ার টু এন প্লাস টু মাইনাস টোয়েন্টি ফোর এন মাইনাস টোয়েন্টি ফাইভ এটি পাঁচশো ছিয়াত্তর দ্বারা বিভাজ্য হবে ওকে তো আসলে তুমি এটা বুঝতে পেরেছো দেখেন প্রত্যেকটা অঙ্কই এইভাবে করতে হবে এখানে টোটাল দেখে না চারটে যে চারটে অঙ্ক দিয়েছে সবই একই ফরম্যাটে এখানে দুটো ক্ষেত্রে দু নম্বর এবং তিন নম্বর অঙ্কটা দেখে নাও এক্ষেত্রে আমরা পি ওয়ান নয় পি জিরো বের করি যেহেতু এখানে এন গ্রেটার দ্যান ইকুয়াল টু জিরো বলেছে তখন আমরা এখানে যে পি ওয়ান বের করতাম পি এন ধরতাম তারপর পি ওয়ান বের করতাম এখানে পি ওয়ান না বের করে পি জিরো বের করবো পি জিরোটা সত্য হবে ওকে পি জিরো থেকে আমরা বের করে তারপর মানে ওয়ানের জায়গায় শুধু পি জিরো করবো
ওকে, তাহলে এখান থেকে এক থেকে চার নম্বর অঙ্ক যে আমি একের দায়ের করতাম, দুই তিন চার, এটা তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি, সেম টু সেম আছে, একই পদ্ধতিতে করবে তোমরা, এই অঙ্কগুলো তোমার হোমওয়ার্ক দিচ্ছি, যদি সমস্যা হয় করতে কমেন্টে জানাবে, আমি তাহলে নেক্সট ভিডিওতে এগুলো করে দেবো না। আমি ডাইরেক্ট করছি পাঁচ নম্বর অঙ্কটা দেখানো, একের পাঁচ নম্বর অঙ্কটা কী বলেছে, এখানে পাঁচ নম্বর অঙ্ক দেয় এ বি সি ডি, প্রত্যেকটা অঙ্কের কনসেপ্টটা একই টাইপের, কীভাবে করতে হবে দেখে নাও। আমি প্রথমে এ দায়ের অঙ্কটা করছি, এন লেস দ্যান টু টু দি পাওয়ার এন, তাহলে এই বিবৃতির প্রমাণ করতে হবে। ওকে, এটাকে আমরা পিএন ধরে নেবো, তাহলে এখানে দেখে নাও, অত পি এন হচ্ছে কি এন লেস দ্যান টু টু দি পাওয়ার এন। ওকে, এন লেস দ্যান টু টু দি পাওয়ার, অর্থাৎ এন এর যে কোনো মানের জন্য অবশ্যই এন লেস দ্যান টু টু দি পাওয়ার এন হবে। কীভাবে আমরা পি ওয়ান ধরবো, পি ওয়ান, তাহলে পি ওয়ান যদি ধরি তাহলে এন এনের জায়গায় ওয়ান লেস দ্যান টু টু দি পাওয়ার ওয়ান, তাহলে এটা কত হচ্ছে বা ওয়ান লেস দ্যান টু, তাহলে অবশ্যই যা বিবৃতি অতএব এটি সত্য, এটি সত্য। ওকে, এটি সত্য, অতএব পি ওয়ান সত্য। এইভাবে প্রথম ওয়ানটা বের করো, পি ওয়ান সত্য, আর এবারে পি এম সত্য ধরব, ধরি পি এম সত্য। ওকে, অর্থাৎ বলতে পারি কি পি এম সেটা কি হবে এম লেস দ্যান টু টু দি পাওয়ার এম। এবার আমরা পি এম প্লাস ওয়ানটাকে সত্য বের করবো, তাহলে অতএব বা এখন এখন আমাকে প্রমাণ করতে হবে কি, তাহলে আমাকে প্রমাণ করতে হবে, এখন প্রমাণ করতে হবে সেটা কি এম প্লাস ওয়ান লেস দেন ইকুয়াল টু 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 দি পাওয়ার এম প্লাস ওয়ান, এইটা প্রমাণ করতে হবে। তাহলে কীভাবে প্রমাণ করতে গেল, আমরা এখান থেকে পেলাম কি যে এম লেস দেন টু টু দি পাওয়ার এম, তাই না, এবং দেখে না ওয়ান এবং ওয়ান লেস দ্যান টু টু দি পাওয়ার ওয়ান। ওকে, তাহলে আমরা এটা বলতে পারি বা আমরা এটা এখান থেকে এটাও বলতে পারি যে ওয়ান এবং ওয়ান লেস দ্যান টু টু দি পাওয়ার এম, এমের মান এক দুই তিন চার যাই হোক দেখে নাও, এমের মান যদি এক থেকে শুরু করে এমের মান যদি গ্রেটার দ্যান এমের মান যদি আমরা গ্রেটার দ্যান ইকুয়াল টু ওয়ান ধরি, তাহলে এক হলো একের থেকে বড়, দুই হলো বড়, তিন হলো বড়, চার হলো বড়, তাহলে এখানে পাচ্ছি কি ওয়ান লেস দ্যান টু টু দি পাওয়ার এম এটা, এবং এটা আমরা জানি কি এম লেস দ্যান টু টু দি পাওয়ার এম, তাহলে দেখে নাও যেহেতু এখানে লিখে দাও যেহেতু এম লেস দ্যান টু টু দি পাওয়ার এম এবং ওয়ান লেস দ্যান টু টু দি পাওয়ার এম, তাহলে বলতে পারি কি অতএব ওয়ান প্লাস এম লেস দ্যান টু টু দি পাওয়ার এম প্লাস টু টু দি পাওয়ার এম, তাহলে এই টু টু দি পাওয়ার এম এর জন্য এই এম পেলাম, এই টু টু দি পাওয়ার এম এর জন্য এখানে ওয়ান বসালাম, তাহলে কী পাচ্ছি দেখে নাও, তাহলে আমি এখানটাই করছি এটা, তাহলে বা ওয়ান প্লাস এম বা এম প্লাস ওয়ান লেস দ্যান এখানে টু টু দি পাওয়ার এম প্লাস টু টু দি পাওয়ার এম, তাহলে আমি বলতে পারি কি টু ইন্টু টু টু দি পাওয়ার এম, তাহলে এটা ওয়ান আছে, তাহলে বা এম প্লাস ওয়ান লেস দ্যান টু টু দি পাওয়ার এম প্লাস ওয়ান, তাহলে প্রুফড। কী করে প্রমাণ করলাম দেখেন, একটা প্রমাণটা ভালো করে লক্ষ্য করো, এরকমভাবে প্রত্যেকটাই প্রমাণ করতে হবে তোমাকে। তাহলে দেখানো কী করলাম, প্রথমত আমার বিবৃতি পিএন ধরলাম, এন লেস দ্যান ইন টু দি পাওয়ার এন, এটা বিবৃতি সত্য আমি ধরলাম, ধরার পর পি ওয়ানটা বের করলাম, এনে যা ওয়ান বসে দেখলাম সত্যি যে ওয়ান লেস দ্যান টু, তাহলে দুইটা অবশ্যই একের থেকে বড়, যা তাহলে এটি সত্য, অর্থাৎ পি ওয়ান সত্য। নেক্সট হচ্ছে কী দেখে নাও, আমি পি এমটা সত্য ধরলাম, ধরতে হবে আমাকে, তাহলে পি এম হচ্ছে কি পি এম বিবৃতিটা কী আছে এম লেস দ্যান টু টু দি পাওয়ার এম, আমাকে প্রমাণ করতে হবে যে এম প্লাস ওয়ান লেস দ্যান লেস দ্যান টু টু দি পাওয়ার এম প্লাস ওয়ান। তাহলে আমরা জানি কি যেহেতু এম লেস দ্যান টু টু দি পাওয়ার এম, এটা আমরা এখানে দেখলাম সত্য ধরেছি, এবং ওয়ান লেস দ্যান টু টু দি পাওয়ার এম, এনের মান এক ওয়ানে একের থেকে এক বা একের থেকে বেশি হলো যে কোনো মানের জন্য অবশ্যই একের থেকে টু টু দি পাওয়ার এমটা বেশি হবে, তাহলে আমি করলাম কি তাহলে অতএব এম ওয়ান ওয়ানের জন্য হচ্ছে টু টু দি পাওয়ার এম নিয়ে আসলাম, এম প্লাস এম ওকে প্লাস এম এর জন্য হচ্ছে টু টু দি পাওয়ার এম দিলাম, তাহলে ওয়ান প্লাস এম বা এম প্লাস ওয়ান এখান থেকে আমি এটা করলাম, তাহলে এম প্লাস ওয়ান ইকুয়াল টু টু প্লাস, যেমন দেখে নাও যদি আমি এক্স প্লাস এক্স করি তাহলে কী হয় টু এক্স হবে, ঠিক একইভাবে টু টু দি পাওয়ার এম প্লাস টু টু দি পাওয়ার এম, তাহলে টু ইন্টু টু টু দি পাওয়ার এম, টু ইন্টু টু টু দি পাওয়ার এম, তাহলে পাওয়ারও এক হবে, তা টু ইন্টু এম প্লাস ওয়ান, তাহলে এইটাই প্রমাণ করতে হবে, তাহলে অত সত্য হলো এটা, তাহলে বলতে অতএব যে এন লেস দ্যান টু টু দি পাওয়ার এন বিবৃতি সত্য হবে এন বিলংস টু ক্যাপিটাল এন এর জন্য, যে কোনো এন এর ভ্যালুর জন্য আমার এটা সর্বদা সত্য হবে। ওকে,
तो आशा कर तुम ये बुझे रहो तो देखना एरम टाइप प्रत्येक टोटाल देखे नाओ चारटे आके एखे चारटे कोश्चन आए यम टाइप नेक्स्ट स्टेपे हमें तुम्हारे सी दैगे प्रब्लेम कर देव अर्थात टू टू दार एन लेस दैन एन फैक्टोरियल और बी दैगे तुम्हारे होमवर्क दीचे ये तुम्हारा करो जी पद्धतिगुल कराचे से ही पद्धति तुम्हारा करार चेषा करो ना पाले से कमेंटे जाने नेक्स्ट भिडियो ये कर देव ओके तो नेक्स्ट देखे नाओ सी सी नम्बर प्रब्लेम कि आ पाँचर एक पाँचर सी ओके तेल पीएन पीएन टाइम कि पीएन टाइम बोले दीजिए कि टू टू दार एन लेस दैन एन फैक्टोरियल ओके टू टू दार एन लेस दैन एन फैक्टोरियल एखे अवश्य एखे देखे नाओ एखे हमें पी वन बेर करा कारण कि एखे एन ग्रेटर दैन इक्ुअल टू फोर अर्थात एनर सब कम मान है चार चार बेसि चार चार बेसि तेल डायरेक्ट हमें पी फोर बेर करब देखे नाओ एखे क्योंकि P1 ओन बेर करब ना कारण एखे दीची एन ग्रेटर दैन इक्ुअल टू फोर कारण एन लेस दैन इक्ुअल टू फोर हम से अवश्य दूर थे कम है तेल एन ग्रेटर दैन इक्ुअल टू फोर हम तब ये बेसि है तेरे देखना जो एन ग्रेटर दैन इक्ुअल टू फोर है तब पी वा पी फोर इक्ुअल टू तेल पी फोर एन इक्ुअल टू फोर तो पी फोर इक्ुअल टू टू दार फोर लेस दैन फोर फैक्टोरियल तेल हि देखे नाओ टू टू दार फोर मान कत हो देखे नाओ टू टू दार फोर हे कि टू टू दार फोर हे कि देखे नाओ जो दो दो आठ आठ दुगुण षोलो सिक्सटीन ओके टू टू दार फोर हे सिक्सटीन तेल बोलते रखी बा सिक्सटीन लेस दैन फोर फैक्टोरियल मान कि फोर फैक्टोरियल मान हे फोर इंटू थ्री इंटू टू इंटू वन तेज़ तीन दुगुण छः चार छः चौबीस टोवेंटी फोर तेल टोवेंटी फोर तेल ये सत्य देखे नाओ तेल फोर फैक्टोरियल मान हे टोवेंटी फोर और टू टू दार फोर मान हे सिक्सटीन तेल एटी सत्य सत्य अतएव पी फोर सत्य तो ये बेर देखो जो सत्य सत्य हे षोलो थे चौबीस बेसि तेल अवश्य सत्य हे तेल बेड़े पी एम धरे नब धरी पी एम सत्य अतए पी एम हमें कि धरची पी एमटा जे टू टू दि पावर एम लेस दैन एम फैक्टोरियल ओके लेस दैन एम फैक्टोरियल एबार बेर कर पी एम प्लस वन ओके प्रमाण करते हैं प्रमाण करते हबे टू टू द पावर एम प्लस वन लेस दैन एम प्लस वन फैक्टोरियल ओके एम प्लस वन फैक्टोरियल ये प्रमाण करते हैं तेल क्यों करो देखे नाओ तेल ये करे देखे नाओ एखे एट लिखल तेल लिखे दी जेहेतु एक ही भावे एखान एक मुझे दीची कन्सेप्ट देखे नाओ एक ही भाव लिखब जेहेतु जेहेतु टू टू द पावर एम लेस दैन एम फैक्टोरियल ओके तो जेहतु टू टू दार एम लेस दैन एम फैक्टोरियल तेल बोलते अतएव टू हमें दुई गुण कर लू इंटू टू टू दार एम लेस दैन टू इंटू एम फैक्टोरियल भाला देखे ना एखे दुई गुण कर लखने दुई गुण कर लू इंटू टू टू दार एम टू इंटू एम फैक्टोरियल एब देखे ना जेहतु एम की एम ग्रेटर दैन इक्ुअल टू फोर एखे एम आर एन जेहतु एन बोले दीजिए कि एन ग्रेटर दैन इक्ुअल टू फोर हम तेल एम और ग्रेटर दैन इक्ुअल टू फोर है तेल एम जो ग्रेटर दैन इक्ुअल टू फोर है तेल एम प्लस वन ग्रेटर दैन इक्ुअल टू टू देखे ना एम जो चार बेसि है तेल निश्चय एम प्लस वन दर थे बेसि है तेल आप बोलते एम प्लस वन ग्रेटर दैन इक्ुअल टू टू अर्थात बोलते कि ए टू टू लेस दैन एम प्लस वन तेल एखान बोलते कि टू टू दार वन इंटू टू टू दार एम लेस दैन दर जगह दुई जगह दर जगह हमें करब कि एम प्लस वन जेहतु दुईटा एम प्लस वन छोटो तेल बोलते रहे कि एम प्लस वन ओके एम प्लस वन तेल एम प्लस वन इंटू एम फैक्टोरियल भलोक देखे ना इन्हें हमें कि करलम जेहेतु हमार एम प्लस वन दर थे बेस कारण एम ग्रेटर दैन इक्ुअल टू फोर और टू थे टू लेस दैन एम प्लस वन तेल एखे टू दिल एखे हमें कि हलम एम प्लस वन दिल তাহলে এইভাবে এইগুলো করা যায় ওকে যেহেতু এটা লেস দ্যান সম্পর্কিত এটাও লেস দ্যান সম্পর্কিত তাহলে এইভাবে এদের গুণফলটাও কী হবে লেস দ্যান হবে তাহলে বা টু টু দি পাওয়ার এখানে ওয়ান আছে এম প্লাস ওয়ান লেস দ্যান এখানে এম প্লাস ওয়ান আছে এখানে এম আছে তাহলে এটা অবশ্যই হবে কি এম প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল তাহলে দেখে নাও যদি এরকম থাকে ফোর ইন্টু থ্রি ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে কি ফোর ফ্যাক্টোরিয়াল বা
फाइव इंटू फोर फैक्टरियल इक्वल टू फाइव फैक्टरियल बला जाए कारण जे संख्या फैक्टरियल तर आगे संख्या मान तर जो पर बड़ा संख्या जो थे तेल से क्या से फैक्टरियल हो जाए एखे एम प्लस वन इंटू एम फैक्टरियल तेल टू टू दे एम प्लस वन फैक्टरियल देखने जैगाटा एक समस्या होते जैगा दोटो एक समस्या होते समस्या को बेपार नय भावे हमें जो जोग आकार बसे दिल से ठीक एक ही गुण आकार बसाते परि जेहेतु देखें टू दि ए टू टू दि पावर एम एम फैक्टरियल ये बेर कर आगे देर कि देखे नाओ जेहेतु एम ग्रेटर दैन फोर तेल एम प्लस वन ग्रेटर दैन टू है तेल अर्थात टू लेस दैन एम प्लस वन तेल एखानटा जो दुई बसाई तेल एखे हमें एम प्लस वन बसाते परि तो यही लेस दैन मैं एदिक ओदिक एदिगे दुई बसाते परि एदि जेहेतु गुण आकार बसिखे तेल एखे हमें गुण आकार बसा आगेटा जोग आकार बसम एखे जोग आकार बसिल वन प्लस एम ठीक एक टू दुवार एम प्लस टू दुवार एम तेल गुण आकार बसाना जाए जोग आकार बसाना जाए तेल गुण आकार बसलम बसिए एम प्लस वन बेर कर लखने एम प्लस वन फैक्टरियल कर ओके तेल ये प्रमाणित हो गल तेल बोलते हैं अतएव पी वन सत्य और पी एम सत्य हम पी एम प्लस सत्य अर्थ अर्थात ये विवृत्ति सत्य है बोले प्रमाणित ओके तो आशा तुम ये बुझे रहो नेक्स्ट एबारे देखे ना हमें पाँच डी दया क्वेश्चन का करते ये खूब गुरुत्वपूर्ण आज देखे ना ये कि थ्री टू दुवार एन ग्रेटर दैन टू टू दुवार एन ये प्रमाण करते हैं देखे ना तेल एखे जेहेतु हमारे किचू मैं स्पेशल केस बोले देखने कि पी वन बेर करब कारण एर आगे देखे ना बी हे कि टू टू थ्री टू दुवार एन ग्रेटर दैन एन एन किऊ छो एखे क्योंकि देखे ना लेखा एन ग्रेटर दैन इक्ल टू फोर अर्थात एखे एन एर मान पी एखे पी फोर बेर करब अर्थात बी एर क्षेत्र में पी फोर बेर करब सी एर क्षेत्र में पी फोर हमें बेर कर लोके ए पी फोर बेर करते हैं क्योंकि डी एर क्षेत्र जो दे स्पेशल केस तेल पी वन बेर करब तो देखे ना ये कि এটা ডি ওকে অতএব পি এন এস টু কী দেওয়া আছে দেখানো এটা আছে কি থ্রি টু দি পাওয়ার থ্রি টু দি পাওয়ার এন থ্রি টু দি পাওয়ার এন এটা ধরুন টু টু দি পাওয়ার এন ওকে এটি সত্য এটা সত্য ধরলাম ওকে তাহলে অতএব পি ওয়ান যেহেতু কিছু বলা যায় পি ওয়ান বের পি ওয়ান তার থ্রি থ্রি টু দি পাওয়ার ওয়ান এটা ধরুন টু টু দি পাওয়ার ওয়ান তাহলে অবশ্যই তিন দুয়ের থেকে বড় তাহলে বিবৃতিটি সত্য এটি सत्य तो एफ पी ओन विवृति टी सत्य ओके सत्य धरब ताले धोरी पी एम सत्य एटा सत्य धरब ताले अतएव पी एम सेटा कि हबे थ्री टू दि पावर एम ग्रेटर दैन टू टू दि पावर एम ओके एम एर एक दुई तीन चार जेकोनो मानेर जोन्नो ताले आमाके प्रमाण करते हबे कि प्रमाण करते हबे प्रमाण करते हैं कि से देखे ना जो थ्री टू दि पावर एम प्लस वन ग्रेटर दैन टू टू दि पावर एम प्लस वन ओके ये प्रमाण करते हैं तेल बोलो कि अतएव पी एम प्लस वन एर क्षेत्र मैं ये बोलते परि तेल देखो जेहेतु जेहेतु कि बेचे देखे ना थ्री टू दि पावर एम ग्रेटर दैन टू टू दि पावर एम ओके एवं এবং আমরা বলতে পারি থ্রি গ্রেটার দ্যান টু দেখে না দুটো ভালো করে দেখে না যেহেতু থ্রি টু দি পাওয়ার এম গ্রেটার দ্যান টু টু দি পাওয়ার এম এবং থ্রি গ্রেটার দ্যান টু তাহলে এই দুটোকে যদি আমি একসঙ্গে লিখি তাহলে থ্রি ইন্টু এই থ্রি আর এটা গুণ হবে থ্রি ইন্টু থ্রি টু দি পাওয়ার এম গ্রেটার দ্যান টু ইন্টু টু টু দি পাওয়ার এম দেখে না তাহলে থ্রি ইন্টু থ্রি টু দি পাওয়ার এম ইন্টু গ্রেটার দ্যান টু ইন্টু টু টু দি পাওয়ার এম ওকে টু ইন্টু টু দি পাওয়ার এম করলাম এবার দেখে নাও তাহলে এখানটা যদি আমি বসিয়ে দিই তাহলে বলতে পারি এখানে তাহলে এখানে পাওয়ার ওয়ান আছে তাহলে বা থ্রি টু দি পাওয়ার এম প্লাস ওয়ান গ্রেটার দ্যান টু টু দি পাওয়ার এম প্লাস ওয়ান তাহলে যা এটি সত্য তাহলে আমি পেয়ে গেলাম ব্যাস এতটুকুই করতে হবে তাহলে বলতে হবে অতএব পি ওয়ান সত্য এবং পি এম সত্য হলে পি এম প্লাস ওয়ান সত্য হবে অর্থাৎ বিবৃতিটি সত্য থ্রি টু দি পাওয়ার এন গ্রেটার দ্যান টু টু দি পাওয়ার এন এটি সত্য হবে ওকে তো আসলে তুমি এটা বুঝতে পেরেছো নেক্সট কোশ্চেন দেখে নাও তাহলে আমরা এটা পাঁচে তার করে দিলাম তাহলে এখানে ডি যেটা করে নিই সেটা তোমাদের হোমওয়ার্ক দিলাম এটা তোমরা করবে নেক্সট ছ নম্বর কোশ্চেনটা দেখে নাও কী আছে ওয়ান প্লাস টু প্লাস থ্রি প্লাস ডট ডট করে প্লাস এন লেস দ্যান ওয়ান বাই এইট
ব্র্যাকেটের মধ্যে 2n প্লাস 1 এর হোল স্কোয়ার এটা প্রমাণ করতে হবে। তাহলে কি আর প্রমাণ করব, দেখো একই ভাবে আমরা বিবৃতিটাকে pn ধরে নেব, তাহলে আমরা বিবৃতিটা pn ধরব। এটা 6 নম্বর কোশ্চেন। তাহলে pn pn ইকুয়াল টু কি বলে দেখো, pn ইকুয়াল টু এখানে বলছে 1 প্লাস 2 প্লাস 3 প্লাস ডট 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 করে প্লাস n লেস দ্যান, ওকে লেস দ্যান কত বলছে 1/8, 1/8 ওকে 1/8 2n প্লাস 1 তার হোল স্কোয়ার, 2n প্লাস 1 তার হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা দেখব এটা বিবৃতিতে সত্য হচ্ছে কিনা। তাহলে প্রথম p1, তাহলে এখন p1, তাহলে প্রথম পদ কোনটা আছে n ইকুয়াল টু এটা, তাহলে 1 ইকুয়াল টু এটা আসে 1 লেস দ্যান আসে কি দেখব আমরা 1/8 ইন্টু 2 ইন্টু 1 প্লাস 1 ওকে তার হোল স্কোয়ার, তাহলে বা 1 লেস দ্যান 1/8 ইন্টু 2 ওকে 2 আগে 3 3 ওকে 3 আছে তার স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার করলে 9 হবে, তাহলে বা 1 লেস দ্যান 9/8, তাহলে অবশ্যই 9/8 গ্রেটার দ্যান 1 হবে, তাহলে এটা অবশ্যই সত্য হতে ওকে, তাহলে এটি সত্য যা সত্য। তাহলে অতএব পি ওয়ান বিবৃতি কি সত্য, তাহলে এতটুকু দেখাতে হয় প্রথমে পি ওয়ানটা বের করে দেখাতে হয় যে সত্য হচ্ছে কিনা। নেক্সট তাহলে এখান থেকে কী বলবো কি পি এমটা সত্য ধরবো, তাহলে ধরি পি এম, পি এম সত্য ওকে আমার পি এম সত্য ধরলাম, তাহলে অতএব পি এম, পি এম সেখানে কথা হবে এটা 1 প্লাস 2 প্লাস 3 প্লাস ডট ডট করে প্লাস এন, এটাকে এখানে এম হবে, এম লেস দ্যান 1/8 টু এম প্লাস 1 তার হোল স্কোয়ার। তাহলে নেক্সট এবারে পি এম প্লাস 1 এর জন্য বের করবো, তাহলে পি এম প্লাস 1 এর ক্ষেত্রে, এর ক্ষেত্রে কী হবে দেখানো, তাহলে আমরা বলতে পারি 1 প্লাস 2 প্লাস 3 প্লাস ডট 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 প্লাস এম ওকে, একটা কাজ করছি এর সঙ্গে, এর সঙ্গে আমি করছি কি প্লাস এম প্লাস 1 করছি, তাহলে এম প্লাস 1 যদি আমরা এর সঙ্গে যুক্ত করে দিই তাহলে এখানটায়ও আমার করতে হবে 1/8 টু এম প্লাস 1 তার হোল স্কোয়ার প্লাস এম প্লাস 1 ওকে। আমাকে প্রমাণ করতে হবে কি এম প্লাস 1 এর জন্য 1/8 টু এম প্লাস 1 প্লাস 1 তার হোল স্কোয়ার। তাহলে আমি কী করলাম প্রথম কি এইটা কি প্রথমটা কি নিলাম, অর্থাৎ পি এম যে বিবৃতি আছে সেটাকে নিলাম, নিয়ে কী করলাম সেখানে এম প্লাস 1 এদিকে যোগ করলাম আর এদিকে যোগ করলাম, এবার এটাকে সমাধান করে আমরা বের করব। তাহলে এখানে আমরা একটু মুছে দিচ্ছি এখানটাই, তা দেখে নাও, তাহলে বা 1 প্লাস 2 প্লাস 3 প্লাস ডট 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 প্লাস এম প্লাস এম প্লাস 1 ওকে লেস দ্যান, একটা কাজ করছি এখান থেকে আমরা 8 কমন নিচ্ছি ওকে, 8 কমন নিচ্ছি, তাহলে 1/8 যদি কমন নিয়ে নিই, কমন নিলে এখান থেকে চলে যাবে, তাই এখানে থাকছে কত 2m প্লাস 1 তার হোল স্কোয়ার, এখান থেকে 8 ছিল না, তাহলে 1/8 কমন নিয়ে, তাহলে নিশ্চয়ই এখানে একটা 8 দিতে হবে, 8m প্লাস 1, তাহলে দেখো 1/8 গুণ করো, গুণ করলে এখান থেকে 1/8 এটা চলে আসবে আর এখানে 8 গুণ করলে 8 কেটে যাবে, তাহলে এটাই থাকবে। এবার দেখুন এটাকে সমাধান করবো আমরা, তাহলে 1/8 এটাকে এ প্লাস বি এর হোল স্কোয়ার ফর্মুলা ফেলবো, এ স্কোয়ার অর্থাৎ 4 এম স্কোয়ার ওকে, এ স্কোয়ার প্লাস 2 এ বি, 2 ইন্টু 2 4 এম প্লাস 1 ওকে, এ স্কোয়ার প্লাস 4 2 এ বি প্লাস বি স্কোয়ার, তাহলে এটা আসবে এখানে কত দেখানো প্লাস 8 এম প্লাস 8 এটা আসছে ওকে, তাহলে এখানে দেখানো লেস দ্যান 1/8 তাহলে 4 এম স্কোয়ার, 4 এম স্কোয়ার প্লাস 8 আর 4 কত 12 12 এম ওকে, 12 এম প্লাস কত হচ্ছে দেখে নাও প্লাস 9 এইটা আসছে দেখে নাও, তাহলে এখানে আসছে কত দেখে নাও 4 এম স্কোয়ার প্লাস 12 এম প্লাস 9, তাহলে এটাকে আমরা যদি আরেকটু সমাধান ভালো করে করি কী আসবে দেখে নাও 1/8 তাহলে 8 আর 1 দেখে নাও 8 আর 1 9 হচ্ছে, তাহলে বলতে পারি কি 2 এম এর হোল স্কোয়ার প্লাস 2 ইন্টু 2 এম ইন্টু 3, দুই দুগুণ 4 3 4 12 12 এম চলে আসলো প্লাস 3 হোল স্কোয়ার, তাহলে এটা কি এ প্লাস বি এর হোল স্কোয়ার ফর্মুলা, তাহলে লেস দ্যান 1/8 তাহলে এটা হচ্ছে কি 2 এম প্লাস
2m plus 3 তার হোল স্কয়ার এটা আসলো তাহলে এটাকে আমরা কি করে দেব 2m plus 1 এ নিয়ে যাব আমরা 2m plus 1 এ নিয়ে আসতে হবে এটাকে তাহলে less than 1 by 8 আমরা এইভাবে করছি দেখো না যেটা আমরা করছি কি 2m 2m plus 1 plus 1 তার হোল স্কয়ার কিভাবে হলো দেখো না এখানে 2m plus 3 আছে তাহলে 2m plus 1 তাহলে 2m 2m এক ছয় গুণ দুই একে দুই আর এক তিন তা থ্রি তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি তাহলে আলটিমেট আমরা পেলাম কি দেখো তাহলে আলটিমেট আমরা পেলাম তাহলে বা ওয়ান প্লাস টু প্লাস থ্রি প্লাস ডট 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 প্লাস এম প্লাস এম প্লাস ওয়ান লেস দেন ওয়ান বাই এইট টু এম প্লাস ওয়ান তার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার তাহলে অবশ্যই এই বিবৃতিটা কি সত্য তাহলে এইভাবে আমরা এটা প্রমাণ করবো তাহলে বলবো কি পি ওয়ান সত্য এবং পি এম সত্য হলে পি এম প্লাস ওয়ান সত্য অর্থাৎ পি এন বিবৃতিটি সত্য হবে ওকে তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো নেক্সট কোশ্চেন দেখে নাও নেক্সট কোশ্চেন যেটা আমরা সমাধান করবো তাহলে ছ নম্বরটা হয়ে গেল সাত নম্বরটা তোমরা যে হোমওয়ার্ক দিচ্ছি একইভাবে সাত নম্বরটা তোমরা করবে আমি নেক্সট যেটা করবো সেটা হচ্ছে আট নম্বর অঙ্কটা দেখে নাও আট নম্বর অঙ্কটা আমরা কীভাবে সমাধান করবো দেখে নাও আট নম্বর অঙ্কটা দেখে নাও আট নম্বরটা কি বলেছে দেখে নাও ওয়ান বাই ফাইভ ওয়ান বাই ফাইভ ইন্টু দি পাওয়ার ফাইভ প্লাস ওয়ান বাই থ্রি ইন্টু দি পাওয়ার থ্রি প্লাস ওয়ান বাই ফিফটিন ইন্টু সেভেন টু দি পাওয়ার সেভেন এন একটি অখণ্ড সংখ্যা তাহলে এটাকে আমরা পিএন ধরে নেবো তাহলে পি এর কি হচ্ছে দেখে নাও পিএনটা হচ্ছে কি ওয়ান বাই ফাইভ ওকে এন এখানে আছে কি ওয়ান বাই ফাইভ ইন্টু দি পাওয়ার ফাইভ প্লাস তারপরে আছে ওয়ান বাই থ্রি ওয়ান বাই থ্রি ইন্টু দি পাওয়ার থ্রি প্লাস ওয়ান বাই ফিফটিন সেভেন এন ওকে এটা কী আছে সেভেন এন আছে ওকে এটা কী বলে সেভেন এন একটি অখণ্ড অখণ্ড একটি অখণ্ড কী বলেছে একটি অখণ্ড সংখ্যা তা দেখা যাক এটা অখণ্ড সংখ্যা কি তাহলে পি ওয়ান বের করবো আমরা পি ওয়ান পি ওয়ানটা কথা আছে ওয়ান বাই ফাইভ ইন্টু ওয়ান টু দি পাওয়ার ফাইভ প্লাস ওয়ান বাই থ্রি ইন্টু ওয়ান টু দি পাওয়ার থ্রি প্লাস ওয়ান বাই ফিফটিন ইন্টু সেভেন ইন্টু ওয়ান তাহলে এটা করলে কত আছে দেখে নাও এখানে কত কত আছে ওয়ান বাই ফাইভ প্লাস ওয়ান বাই থ্রি প্লাস সেভেন বাই ফিফটিন তাহলে এটাকে আমরা লসাও করবো নিজে পনেরো চলে আসবে দেখে নাও তাহলে পাঁচ তিনে পনেরো থ্রি প্লাস পাঁচ তিনে পনেরো পাঁচ প্লাস সেভেন তাহলে কত হচ্ছে দেখে নাও সাত তিনে দশ পনেরো ফিফটিন বাই ফিফটিন তাহলে কাটবে কত হবে দেখে নাও ওয়ান তাহলে এটি হচ্ছে কি অখণ্ড সংখ্যা তাহলে এটি একটি এটি একটি অখণ্ড সংখ্যা অখণ্ড সংখ্যা তাহলে অতএব পি ওয়ান সত্য তাহলে পি ওয়ান সত্য হয়ে গেছে তাহলে আমরা পি এম সত্য ধরবো ধরি পি এম সত্য ওকে অর্থাৎ পি এম এম টু দি পাওয়ার ফাইভ বাই ফাইভ প্লাস এম টু দি পাওয়ার থ্রি বাই থ্রি প্লাস সেভেন এম বাই ফিফটিন একটি অখণ্ড সংখ্যা ওকে একটি অখণ্ড সংখ্যা তাহলে পি এম প্লাস ওয়ান করতে হবে তাহলে পি এম প্লাস ওয়ানের ক্ষেত্রে কী হবে দেখে নাও তাহলে পি এম প্লাস ওয়ান অখণ্ড হলেই তাহলে সব প্রমাণ হয়ে যাবে তাহলে অতএব পি এম প্লাস ওয়ান এর ক্ষেত্রে আমরা বলতে পারি কি পি এম প্লাস ওয়ান এম প্লাস ওয়ান এম প্লাস ওয়ান টু দি পাওয়ার ফাইভ বাই ফাইভ প্লাস এম প্লাস ওয়ান টু দি পাওয়ার থ্রি বাই থ্রি প্লাস সেভেন এম প্লাস ওয়ান বাই ফিফটিন ওকে তাহলে এটাকে যদি সমাধান করা যায় তাহলে কী আসবে দেখে না এটাকে সমাধান করবে এইভাবে ব্র্যাকেট দিয়ে দেবে এখানে এম টু দি পাওয়ার ফাইভ বাই ফাইভ প্লাস এম টু দি পাওয়ার কিউব বাই থ্রি প্লাস সেভেন এম বাই ফিফটিন প্লাস এম টু দি পাওয়ার ফোর প্লাস টু এম কিউ প্লাস থ্রি এম স্কোয়ার
प्लस टू एम प्लस वन ओके ये आसने एखे क्योंकुलेट करार चेषा करना ये भाव एक मन रखार चेषा विशेषकर अंक क्षेत्र ये मन रखार चेषा कर क्योंकुलेशन कर अनेक बड़ो हो जाए तेल एट एक अखंड तेल ये हे एक अखंड संख्या तेल एटी अखंड संख्या ये एक अखंड संख्या तेल कि अतए पी ओन सत्य और पी एम सत्य हम पी एम प्लस सत्य अर्थात ये हलो प्रूफ लिखे ये एक अखंड संख्या बोले प्रूफ लिखे देवे ओके तो आशा तुम ये बुझे रहो नेक्स्ट क्वेश्चन देखे नाम नेक्स्ट हो नौ नम्बर क्वेश्चन का सेम टू सेम आज आठ मतने एखे एक पूर्ण संख्या बोलते हैं तेल प्रथम पी ओन बेर कर पी एम धरवे पी एम प्लस वन बेर कर ओके नेक्स्ट दस नम्बर देखे नाम दस नम्बर की आज एन इंटू वन प्लस एन माइनस वन इंटू टू प्लस एन माइनस टू इंटू थ्री प्लस डट डट कर टू इंटू एन माइनस वन प्लस वन इंटू एन इक्वल टू वन बाय सिक्स इंटू एन प्लस वन इंटू एन प्लस टू ओके ये प्रमाण करते हैं तेल क्या प्रमाण कर देखे ना दस नम्बर देखना कि आज एखे बोले कि एन इंटू वन ओके एन इंटू वन फैक्टोरियल प्लस ये मैं पी एन धरे नब पी एन कि एन इंटू वन प्लस एन माइनस वन इंटू टू प्लस तपर कि एन माइनस टू इंटू थ्री प्लस ओके तपर कि देखो डट डट कर प्लस तपर कि देखो टू एखान देखो एनटा कमते थे ये बढ़ते थको टू इंटू एन माइनस वन प्लस एन इंटू देखे नाओ वन इंटू एन ओके ये এটা কি প্রমাণ করতে পারছি দেখেন ইকুয়াল টু ওয়ান বাই সিক্স ইন্টু এন ওকে এন ইন্টু এন প্লাস ওয়ান এন প্লাস টু ওকে এটা তাহলে এটা প্রমাণ করতে হবে দেখেন তাহলে প্রথমে আমরা কি পি ওয়ান ধরব তাহলে পি ওয়ান এখানে লিখবে এখন পি ওয়ান তাহলে এন ইকুয়াল টু ওয়ান করলে তাহলে ওয়ান ইন্টু ওয়ান ইকুয়াল টু এখানে দেখেন কত আসছে এটা এখানে আসবে ওয়ান বাই সিক্স ইন্টু ওয়ান তাহলে ওয়ান প্লাস ওয়ান ইন্টু वन प्लस टू तेल कत हो देखे नाओ वन बाई सिक्स इंटू वन इंटू एक दुई इंटू ती दुई एक तीन तीन दुकान छय छय इक्वल टू वन तेल वन इंटू वन इक्वल टू वन इंटू वन तेल सत्य तेल बोलते कि अतए पी ओन सत्य पी ओन सत्य पी एम सत्य धरब धरी पी एम सत्य ओके अर्थात हमें बोलते रहे कि पी एम হচ্ছে কি এম ডট ওয়ান প্লাস এম মাইনাস ওয়ান ইন্টু টু প্লাস এম মাইনাস টু ইন্টু থ্রি ওকে ইন্টু থ্রি তারপর দেখে নাও প্লাস ডট ডট করে যাবে টু প্লাস টু ইন্টু এম মাইনাস ওয়ান প্লাস ওয়ান ইন্টু এম ইকুয়াল টু এম ইন্টু এম প্লাস ওয়ান ইন্টু এম প্লাস টু বাই সিক্স ওকে এটা এবার নেক্সট কী করবো এম প্লাস ওয়ানের জন্য আমরা সত্য বের করবো তাহলে এম প্লাস ওয়ানের জন্য কী হবে তাহলে এখন পি পি এম প্লাস ওয়ান এর জন্য দেখুন আমরা সত্য বের করবো তাহলে এম এর জায়গায় কী হবে এম প্লাস ওয়ান তাহলে এম প্লাস ওয়ান ইন্টু ওয়ান প্লাস এম প্লাস ওয়ান মাইনাস ওয়ান তাহলে শুধু এম হবে এম ইন্টু टू प्लस एम माइनस वन इंटू थ्री प्लस डट डट कर जाए देखना टू इंटू एम माइनस वन एम जगह एम प्लस वन कर टू इंटू एम प्लस ओके एम प्लस वन तो ये एम भाव सजाते हैं जैसे ये फर्मुला एम एर जगह एम प्लस वन नहीं आसते परि तेल क्यों करो देखे ना हमें एक संगे गुण कर एम एर संगे एक गुण कर एम इंटू वन ठीक एक ही भाव ये जो गुण करी एक क्या कर एम माइनस टू इंटू टू प्लस एम माइनस देखना एम माइनस वन एट माइनस वन एम माइनस वन इंटू टू एखे एम माइनस टू इंटू थ्री प्लस डट डट कर गए प्लस ओके प्लस देखे ना प्लस हमें करब कि टू बा वन इंटू एम वन इंटू एम ओके वन इंटू एम ये नहीं आसब तेल एतटुकु हलो প্লাস এবার দেখো এখানে কী করেছিলাম দেখো এখানে যেটা ছিল কি এখানে একটা জিনিসটা এখানে একটা পদটা বুঝে নাও এখানে যে আমরা বের করি তাহলে পাই এম
इंटू वन एम इंटू वन एक संगे गुण कर एम इंटू वन प्लस वन इंटू वन ये पाची एटार संगे जो देखिए एम प्लस एम इंटू टू एम इंटू टू के क्यों कन्वर्ट कर एम माइनस वन इंटू तो एम माइनस वन इंटू टू तर मान हे कि टू एम इंटू टू एम इंटू टू माइनस टू तैना एम इंटू टू माइनस टू तेल देखना एखे एम इंटू टू लिखे क्योंकि माइनस टू तो लिखे नहीं देखना एम इंटू वन लिखे क्योंकि एखानटा देखना एखे एम इंटू टू लिखे क्योंकि एम माइनस वन ये लिखे तो माइनस टू एखे बाढ़ लिखे तो से प्लस टू दी देखो जो प्लस टू दी तो प्लस टू माइनस टू कटे एम इंटू टू पा तो निश्चय एम इंटू टू जो एम इंटू टू के बोलते चाहिए जे हमें जो पे ये देखो एम माइनस वन इंटू टू एर मान हो कि एम इंटू टू माइनस टू तम मैंने एम इंटू टू इक्वल टू एम माइनस वन इंटू टू प्लस टू तेल ये एम इंटू टू के एम माइनस वन इंटू टू प्लस टू तेल प्लस टू हमें एखे दी नहीं देखना प्लस टू लिखी तेल एखान प्लस टू पाची एखे प्लस वन पाची तेल एखान प्लस वन ये प्लस टू एखे प्लस थ्री यार चलते थको से लिखे एखे क्या वन प्लस टू प्लस थ्री प्लस डट डट को थकते हैं प्लस एम प्लस फोर वन पर्त एखे कत पर्त चलो ये एम प्लस वन पर्त चल तेल कारण देखे नाओ एखे फर्मुला जो लिखी एखे जो फर्मुला देखे नाओ टू इंटू एम जगह एम प्लस वन ओके टू इंटू एम प्लस वन होते शुद्ध एम और ये देखो वन इंटू एखे वन इंटू एखे जब एक मुझे दी वन इंटू एम प्लस वन ओके प्रत्येकटा प्रत्येक जो भांगी तेल दोटो पार्ट पा एक पार्ट ये एक पार्ट और एक बार भलोक बुझे दीची जगह भलोक बुझे नाओ ये हमें मेन बेपार एखे तो एम प्लस वन के एम इंटू वन कर एम प्लस वन इंटू वन से एम इंटू वन करते एक बाढ़ प्लस वन एखो आज एखे लिखी एर मध्य लिखी से लिखे एखे देखो एम इंटू टू के लिखे एम माइनस वन इंटू टू एम इंटू टू के बोलते एम माइनस वन इंटू टू प्लस टू तेल एम माइनस वन इंटू टू लिखे प्लस टू लिखी से प्लस टू एखे ठीक एक ही भाव ये एम माइनस वन इंटू थ्री एटे जो सजाई ये नहीं प्लस थ्री एक आज ए प्रत्येकटार जो एक प्लस पा वन टू थ्री फोर फाइव सिक्स कर एम प्लस वन पर्त पाटा ये लिखल तो से आलदा करलम ये आलदा करलम एबार देखो ये फर्मुला फिलब ये जी डायरेक्ट फर्मुला बसा से फर्मुला आज एम इंटू एम प्लस वन इंटू एम प्लस टू बाई सिक्स प्लस ये कि फर्मुला देखो मैंने एक दुई तीन चार एन तम संख्या समष्टि है फर्मुला कि एन इंटू एन प्लस वन बाई टू ओके ये हे एन तम साधारण संख्या समष्टि क्योंकि एखे देखा एम प्लस वन आज ये कर एन जगह कि एम प्लस वन इंटू एम प्लस वन प्लस वन बाई टू तेल एखे कि एम प्लस वन पर्त आज एन जगह एम प्लस वन लिखे एन जगह एम प्लस वन लिखे एबारे ये समाधान कर एम एर जगह एम प्लस वन नहीं आसते हैं तेल से क्या नहीं आसब देखो ना इक्वल टू बोलते समाधान जो कर लसक कर ले छय लसक छय तेल एखे हे एम इंटू एम प्लस वन इंटू एम प्लस टू और ये कत है देखे नाओ प्लस एम एखे दुई आ छय आज तीन दुकान छय तीन थको तेल एखे थ्री इंटू एम प्लस वन इंटू एम प्लस टू तेल एके दुई है तेल एखे एम प्लस टू हमें कमन नब तेल एम प्लस वन और एम प्लस टू जो कमन नहीं तेल एखे थकसे कि एम प्लस थ्री बाई सिक्स बस हो गल तेल कत हो देखना तेल पाँच एखानटा हमारा जे एम प्लस वन ओके एम प्लस वन तरह देखे नाओ एम प्लस वन प्लस वन और एखान पर देखे नाओ एम प्लस वन प्लस टू डिवाइड बाय सिक्स देखे ना फॉर्मेटा जो फॉर्मेट छिलो आमार सेखाने एम एर जगह एम प्लस वन एसेछे एम प्लस वन एसेछे तारपर एम प्लस टू जगह एम प्लस वन एसेछे ताहले अवश्य पी एम प्लस वन सत्य ताहले एखाने बोलते हबे पी वन सत्य एबं पी एम सत्य होले पी एम प्लस वन सत्य अतएव बिबृतिटी सत्य हबे ओके तो आशा तुमि एटा बुझते रहेछो ताहले देखो ना आज के प्रश्नते आज के आमरा दीर्घ उत्तर आमि एक थेके दस पर्यन्त अंकगुलो करे दिलाम যেগুলো তোমাদের হোমওয়ার্ক দিয়েছি সেইগুলো ভালো করে করার চেষ্টা করবে উদাহরণ দেখে করার চেষ্টা করবে আর যেগুলো করেছি সেটা কেমন লেগেছে বুঝতে পেরেছো কিনা সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবে তো দেখাবে নেক্সট ভিডিওয়ে হ্যাভ এ নাইস ডে